আপনার কি প্রবলেম এখন হচ্ছে? আমার আসলে রবিবার আমি একটা ভারী সিলিন্ডার হাতে টানতে টেনেছি। আচ্ছা। তো এবার ট্রেনে বেশ খানিকটা নিয়ে গেছি এবং একটা জায়গায় আমাদের ফ্লাইট আছে ঘুরতে হয়েছে। সেদিন থেকে কিছু বুঝতে পারিনি। সোমবার যখন আমি কাজ করছি বিকেলের দিকে আমি আস্তে আস্তে বুঝতে পারছি আমার হাতটা ভারী হচ্ছে। আচ্ছা। এবং সন্ধ্যা থেকে অসম্ভব যন্ত্রণা শুরু, ঘাড় নাড়াতে পারছি না, এই কাঁধ থেকে ব্যথা নামছে। ডান হাতটা লিটারেলি আমার এখন মুভমেন্ট করতে খুব কষ্ট হচ্ছে। ডান দিকেই হচ্ছে? ডান দিকেই হচ্ছে। বাঁ দিকটা ঠিক আছে? বাঁ দিকটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই মানে ঘর থেকে এসে পুরো হাতের এই অবধিগুলো সব আসছে। প্রচন্ড ব্যথা। মাসলগুলো আমরা আস্তে আস্তে রিলিজ করে নেব। এক একটা মাসল আমরা রিলিজ করেছি, এরপর আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। ওনার যেহেতু একটা C3 C4 আর C4 C5 লেভেলের প্রবলেম আছে, আস্তে রিল্যাক্স, শক্ত করবেন না, লুজ করে রাখুন মাথা। পারফেক্ট, লুজ রাখুন, লুজ রাখুন। খুবই সিভিয়ার স্প্যাজমেটিক কন্ট্রাক্টেড ছিল, তো সেগুলো সব রিলিজ আমরা অনেকটাই করেছি। রিলিজ করার পর আমরা এবারে একটু ওনার C3 C4 লেভেলটা, C4 C5 লেভেলটা একটু অ্যাডজাস্ট করবো। স্যার মাথা একদম রিল্যাক্স রাখবেন, শুধু নিঃশ্বাসে ফোকাস করুন। পারফেক্ট, রিল্যাক্স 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 রিল্যাক্স, একদম লুজ, ছেড়ে দিন। ব্যথা লেগেছে কিছু? নিঃশ্বাস নিন, লম্বা লম্বা নিঃশ্বাস ছাড়ুন, ভয় কিছু নেই, লুজ রাখুন। লুজ, ভয় কিছু নেই, লুজ রাখুন। রিল্যাক্স রিল্যাক্স, কিপ ইউর নেক রিল্যাক্স। পারফেক্ট। ওনার সার্ভাইকাল অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন সফট টিস্যুগুলো একটু রিলিজ করবো আমরা। ওয়াই স্ট্র্যাপ ডিকম্প্রেশন হচ্ছে, ওনার ডেফিনেটলি একটা নার্ভ ইনভলভ ছিল, অনেকটা বেটার ফিল হয়েছে। এখন আমরা স্লোলি রিদমিক্যালি ডিকম্প্রেশন হবে সার্ভাইকাল। কিছু অসুবিধা লাগছে কিছু? না। পারফেক্ট। শ্বাস আটকে শক্ত করবেন না, শরীর একদম লুজ রাখবেন, কিচ্ছু অসুবিধা হবে না। এক্সিলেন্ট। রিল্যাক্স, রিল্যাক্স রাখবেন একদম। কমফোর্টেবল? অসুবিধা লাগছে কিছু? যে স্প্যাজম মাসলগুলো ব্যথা করছে সেগুলো ব্যথা করছে অত? না। এক্সিলেন্ট, খুব সুন্দর। রিল্যাক্স রাখবেন একদম। কমফোর্টেবল? অসুবিধা লাগছে কিছু? না। যে স্প্যাজম মাসলগুলো ব্যথা করছে সেগুলো ব্যথা করছে অত? না। খুব সুন্দর। রিল্যাক্স রিল্যাক্স রাখুন। ওনার মাসলগুলো আগে সব স্প্যাজম হচ্ছে সেগুলোকে রিলিজ করে নিতে হবে। আমরা পিআরটি করেছি, এমটি করছি, সব মাসলগুলোকে রিলিজ করতে হবে। কিছু কিছু মাসলের কাউন্টার স্ট্রেনও করতে হলেও খুব জেন্টাল স্ট্রেচিং। রিল্যাক্স রাখুন, রিল্যাক্স রাখুন। মাথা একদম ছেড়ে দিন, লাগবে না। জেন্টাল স্ট্রেচেস, এমটি, পিআরটি করেছি আমরা আগে। আমাদের ট্রিটমেন্ট হয়ে গেছে। আপনার কাছে আমরা এখন কেমন ফিল করছেন? একটু মুভমেন্ট তো এখন অনেক অনেক ভালো লাগছে। বিশেষ করে হাতটা যেটা ভারী হয়েছিল একদম হালকা হয়ে গেছে। ঘাড়েরও আমি এখন মুভমেন্ট দেখতে পাচ্ছেন, শুরুতে আর মুভমেন্ট এক ফোঁটা করা যাচ্ছে না, এখন অনেকটাই করতে পারছি, অনেকটাই ফ্রি হয়ে গেছে একদম। ঠিক।
আজকে ওনার শুধু Thank একটাই you. সেশন, মোস্ট ওয়েলকাম স্যার। থ্যাংক ইউ। এই যে এত সিভিয়ার প্রবলেম একটা সেশনে কি মনে হচ্ছে রেসপন্স ভালো করেছে শরীরে? হ্যাঁ হ্যাঁ, তাহলে কিছু আমাদের দর্শক বন্ধুদের কিছু বলতে চাইবেন? আপনারা রিলিভিয়ামে আসবেন, কোনো রকম স্পাইনের সমস্যা হলে কাইরোপ্র্যাকটিক জিনিসটা হয়তো শুনতে নতুন লাগলেও স্পাইনে কোনো সমস্যায় কাইরোপ্র্যাকটিক কিন্তু খুব উপকারী। ধন্যবাদ। আপনারা অবশ্যই আসবেন রিলিভিয়ামে, ডক্টর PS নিয়োগী আমার কাছে আসবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার নিশ্চয়ই থাকবে। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ স্যার। আর এটা কি লাগবে আপনার? না, মনে হয় না দরকার নেই, সাথে রাখবেন, এটা দরকার লাগবে না। যে এক্সারসাইজগুলো দেখালাম হ্যাঁ, স্পেশাল এক্সারসাইজ, সেগুলো করবেন, এটা দরকার লাগবে। ঠিক আছে, থ্যাংক ভালো ইউ, থাকবেন। থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ। মোস্ট ওয়েলকাম।